হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে দেখাবো কিভাবে সাবস্ক্রাইব অ্যানিমেশন বাটন ক্রিয়েট করতে হয় খুব সহজে। এখানে যেই বাটনটা দেখতে পাচ্ছেন অ্যানিমেশন, এটা কিভাবে তৈরি করতে হয় আজকে আপনাদের সামনে আমি দেখাবো। এক্ষেত্রে 3টা সফটওয়্যারের দরকার হবে এবং কয়েকটা অ্যানিমেশন ছবির দরকার হবে। সেগুলা আমি লিংক দিয়ে দেব, অথবা সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। পিক্সেল ল্যাব ওপেন করার পরে টেক্সট বাটনে ক্লিক করার পরে নিউ টেক্সটে গিয়ে তারপর আমরা আমাদের চ্যানেলের যে নামটা আছে সেই নামটা লিখব। যেমন আমার চ্যানেলের নাম ওয়ালিদ এসটিএফ। আমরা পিক্সেল ল্যাবটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারি। সেক্ষেত্রে সিম্পলি পিক্সেল ল্যাব লিখলেই প্লে স্টোরে চলে আসবে। এটা অ্যাড করার পরে আমরা এই বাটনে ক্লিক করব। করার পরে আমরা কালারে যাব। কালারে যাওয়ার পরে সচরাচর ব্ল্যাক কালারটা নিলেই ভালো হয়। তারপর আমরা বোল্ড করে দিব। বোল্ড করার পরে আমরা যে কোনো একটা ফন্ট সিলেক্ট করব, যেটা আপনার কাছে ভালো মনে হয়। আমি দেখানোর সাথে সিম্পল একটা ফন্ট সিলেক্ট করে নেব। এক্ষেত্রে এই ফন্টটা ভালো লাগবে মনে হয়। এটাকে ইচ্ছা মতো বড় ছোট করা যাবে। এটা একটা মাপ নিয়ে নেবেন যেন অ্যাডজাস্ট হয় এটার সাথে। তারপর আমরা নতুন একটা নিউ টেক্সট নিয়ে নেব এবং এখানে ডাবল ক্লিক করলে তারপরে আমরা আমাদের যেই কথাটা যেটা ভালো লাগে আপনি লিখে নেবেন। যেমন আমি লিখে নেব সাবস্ক্রাইব ফর মোর আপডেট। এখানে আমরা ইচ্ছা মতো ছোট বড় করে নেব, এর সাথে ম্যাচিং করে নেব, যাতে যেন জিনিসটা সুন্দর দেখায়, আমরা কাজে লাগাতে পারি। তারপরে আমরা সেম কাজটা করব। এ বাটনে যাব, যাওয়ার পর কালারটা সিলেক্ট করে নেব। এটাও ব্ল্যাক দিতে পারেন অথবা রেড দিতে পারেন। আমি এক্ষেত্রে রেডটাই দেব। রেড দেওয়ার পরে আমরা বোল্ড করে নেব এবং ফ্রন্টটা সিলেক্ট করে নেব। দুটো একই ফ্রন্ট হলেও চলে অথবা অন্য ফ্রন্ট হলেও চলবে। এটাকে আমরা ছোট বড় করে নেব। আমরা উপরেরটা একটু বড় করে নেব যাতে যেন এটার সাথে ম্যাচিং হয়। এবার ম্যাচিং হয়েছে। এখন আমরা এই বাটনটাতে ক্লিক করে সেভ করে নেব। সেভ ইমেজ, সেভ টু গ্যালারি করে নেব। তারপর আমরা কাইন মাস্টার সফটওয়্যারটি ওপেন করব। প্লাস বাটনে ক্লিক করব। তারপর এই পেজটা নিয়ে নিব এবং মিডিয়াতে যাওয়ার পরে যে অ্যানিমেশনটা আছে এটা আগে নিয়ে নিব। অ্যানিমেশন নেওয়ার পরে তারপর আমরা লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পরে যে মিডিয়া আছে, মিডিয়ায় যাওয়ার পরে আমরা টেক্সটটা নিয়ে নেব। টেক্সটটা নেওয়ার পরে এটা একটু বড় করে নেব।
বড় করে নেওয়ার পরে আমরা দেখব যেখানে ক্লিক হচ্ছে বাটনটা ওখানে আমরা এটা সেট করে দেব। যদি আপনার কাছে ছোট মনে হয় তাহলে একটু বড় করে নেবেন ফন্টটা, আর বড় হলে ছোট করে নেবেন। তারপর ক্লিক করে দেব এবং এটা অ্যাডজাস্ট করার চেষ্টা করব। এভাবে দেখব। তো আমরা প্রথমে টেক্সটটাকে অ্যানিমেশন করে দেব, ইন অ্যানিমেশন স্লাইড আপ করে দেব এবং এটা 0.5 করে দেব। তারপর আমরা দেখব ম্যাচিং হয়েছে কিনা। আমার মনে হয় ম্যাচিং হয়েছে, নামার সময় একসাথেই নামতেছে। তারপরে তৃতীয় যে কাজটা করব সেটা হলো আপনার যে লোগোটা আছে এই লোগোটা চ্যানেল লোগো, এটা এখানে লাগাতে পারেন বা আপনার পিকচার লাগাতে পারেন। তো আমার চ্যানেল লোগোটাই লাগাবো। আচ্ছা, একটা সিলেক্ট করে নিলাম। সরি, এটা লেয়ারে যেয়ে নিতে হবে। মিডিয়াতে যাবেন, যাওয়ার পরে মিডিয়াতে যাওয়ার পরে চ্যানেল লোগোটা সিলেক্ট করে নিলাম। আবার সেম জায়গাতে যাব, যাওয়ার পর দেখব যেখানে ক্লিকটা হচ্ছে ঠিক ওখানে গিয়ে আপনার লোগোটা সিলেক্ট করবেন। বড় হলে সমস্যা নেই, ছোট করে নিতে পারবেন। একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, কারণ কষ্ট করলেই তো কেষ্ট মিলে। দেখি অ্যাডজাস্ট হচ্ছে কিনা। আর একটু ছোট করে নিব, যাতে যেন ম্যাচিং করতে আমাদের সুবিধা হয়। আচ্ছা, দেখা যাক। এটাতেও আমরা অ্যানিমেশন স্লাইড আপ করে দেব এবং এটা 0.5 করে দেব। এখন আমরা দেখব দুইটা কি অ্যাডজাস্ট হয়েছে কিনা। খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়েছে। অ্যাডজাস্ট, এবং যেখান থেকে ডাউন হচ্ছে ওখানে আমরা যাব। যাওয়ার পরে আউট অ্যানিমেশনে ক্লিক করে স্লাইড ডাউন করে দেব। এটাও 0.5-এ নিয়ে যাব এবং টেক্সটটাকেও ওই একই পদ্ধতিতে স্লাইড ডাউন করে দেব এবং 0.5 স্পিড করে দেব। এখন আমরা দেখে নেই আসলে অ্যাডজাস্ট হয়েছে কিনা। মনে হয় অ্যাডজাস্ট হয়েছে। তারপরেও আপনাদের দেখানোর স্বার্থে শুধু এটা করে নিচ্ছি, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। একটু কম বেশি আছে, আমরা লাস্টে গিয়েও একই কাজ করব। আউট অ্যানিমেশন করে দেব, স্লাইড ডাউন করে 0.5 করে দেব। টেক্সটে গিয়েও একই কাজ করব। আমরা এইভাবে অ্যাডজাস্ট করে নিব, দেখব সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে কিনা। হ্যাঁ, একদম পারফেক্ট আছে। তারপরে আমরা শেষের দিকে যেখানে স্লাইড ডাউন অ্যানিমেশন করে দেব। এখন আবার রিভিউ করে নেব। মোটামুটি ঠিকঠাকই আছে মনে হয়। তারপরে আমরা মিউজিক নিব। যেখানে আপনার মিউজিকটা রাখছেন এই দুটা মিউজিকটা নিতে হবে, ডিং আর শোস।
আমরা যেখানে দেখব বেল আইকন সাবস্ক্রাইব বাটনটা চাপ পড়তেছে, সেখানেই প্রথম সাউন্ডটা অ্যাড করব। এবং পরবর্তীতে দেখব যেখানে বেল আইকনটা চাপ পড়তেছে সেখানে গিয়ে আমরা এই সাউন্ডটা সিলেক্ট করে দেব। এখন আমরা রিভিউ করে দেখব। ওয়াও, জাস্ট পারফেক্ট। এক্সট্রা লেয়ারটা কেটে বাদ দিয়ে দিব সাউন্ডের ইফেক্টটা। তারপর পুরো জিনিসটা আবার আরেকবার রিভিউ করে দেখব। পারফেক্ট। এখন এটাকে আমরা এক্সপোর্ট করব। তার আগে একবার প্লে করে দেখি। হ্যাঁ, পারফেক্টলি ওয়ার্ক করতেছে। এখন শেয়ার বাটনে ক্লিক করে এক্সপোর্টে গেলে এক্সপোর্ট হয়ে যাবে। নতুন করে ওপেন করার পর নতুন একটি পেজ নিব। নেওয়ার পরে মিডিয়াতে যাওয়ার পরে যেই ভিডিওটাতে সেট করতে চান সেই ভিডিওটা নিয়ে নেবেন আগে। নেওয়ার পরে যেখানে আর কি আপনি বাটনটা দেখাচ্ছেন এরকম যদি ভিডিও হয়ে থাকে সেখানে সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে লেয়ারে যান। লেয়ারে যাওয়ার পর মিডিয়াতে যান এবং যেই ভিডিওটা আপনি অ্যানিমেশনটা সেট করতে চান, যেটা আগেই তৈরি করেছিলেন, এটা নিয়ে নেন এবং ক্রোমা কিতে যান। ক্রোমা কি এনেবল করেন এবং অ্যাডজাস্ট করে নেন। তারপরে একটু ভিডিওটা প্লে করে দেখেন। দেখছেন জাদু, মাখন। ওয়াও, দ্যাট ইজ নাইস। যেই বাটনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। এটা কিভাবে তৈরি করতে হয় আজকে আপনাদের সামনে আমি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, তারপরেও আশা করি পুরোটা দেখলে সবকিছু বুঝতে পারবেন এবং পুরোটা সেট করে নেবেন। হ্যালো বন্ধুরা, আশা করি আপনাদের কাছে অবশ্যই টেক ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, যেন আমার অস্থির সব টেক ভিডিও পরবর্তীতে আমি আপলোড করা মাত্র আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সামাজিক দূরত্ব বজায় রাখুন। আসসালামু আলাইকুম।